বন্ধুরা, এখন বাজে সকাল 6:30। তোমরা ভাববে এত সকাল সকাল আমরা কিসের উদ্দেশ্যে রওনা দিলাম। তো বলেই দিই, যখন ব্লগটা এখান থেকেই শুরু করলাম, আমরা এসছি বিপত্তারিণী মায়ের কাছে। তো অনেক দিন ধরেই ইচ্ছা ছিল মায়ের কাছে আসবো। মা হয়তো টানছিল না, যার জন্য আসা হয়নি। আর দেখো, আজকে এত বৃষ্টি আর এত হাওয়া দিচ্ছে, তার মধ্যেও আমরা চলে এলাম। বলে না, মার ডাকে আসতেই হবে, না এসে পারবো না। তো চলো পুজো দিয়ে নি, তোমরাও আমার সাথে চলো আর তোমাদের মনস্কামনা মাকে জানাও। তো মায়ের পছন্দ মতন মিষ্টি পেলাম না, যদিও প্যারা সন্দেশ আর মোয়া নিয়ে নিয়েছি। আর আমার গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো আমার ঠান্ডা অলরেডি লেগে গেছে, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি তোমাদের, আর 2 দিন বাদে দিচ্ছি এই ভয়েসটা। তো অলরেডি আমার ঠান্ডা লেগে গিয়েছে। আসলে কি বলতো, সেদিন এত ঠান্ডা হাওয়া বইছিল, আর সেই 5:30টার সময় উঠে স্নান করেছি, তারপরে বৃষ্টিতে ভিজে বাড়ি ফিরেছি, মানে আর যাবো কই। তো আর কি, এই ভয়েস তোমাদের দিতে হবে। তো আমরা উপরে উঠে গিয়েছি, এবার অঞ্জলি দেব। তোমরাও জোর হাত করে মাকে প্রণাম জানিও। এখানে দেখো লেখা রয়েছে সেলফি তুলতে না। আমি তো সেলফি তুলছি না, বলো, আমি তো ভিডিও করছি। তাহলে আমাকে ঠাকুর পাপ দেবে না, বলো। এখানে দেখো কত সুন্দর সুন্দর মায়ের ফটো, লকেট, আরো কত কিছু। আমি কিছুই নিইনি, আমার বান্ধবী নিয়েছে একটা লকেট। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তোমাদের দাদা হেলমেট ফেলে এসছে, হেলমেট আনতে গেছে। ভেবেছিলাম ভিতরে ক্যামেরা অ্যালাউ করবে না, কিন্তু ভালোই শুট করতে দিয়েছে ভিতরে। সবার ব্যবহার খুব ভালো। অনেক ছোটবেলায় এসেছিলাম জানো আবিরকে নিয়ে, আবির তখন অনেক ছোট, কোলে। গিয়ে বাইপাসের উদ্দেশ্যে আমি তখন বাইকে আস্তে আস্তে গলা বাটিয়ে তোমাদের বলছিলাম যে আমরা বাইপাসের উদ্দেশ্যে রওনা দিয়েছি চা পানি খাবো বলে। আর এখন এসে বসেছি বাইপাসের একটা ধাবায়। আর টিপুর হয়েছে এক্ষুনি চটনকে দেবে ঘ্যাকর করে। না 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 না, এরকম ইনসাল্টিং ই বাবা ব্লগটা। চা পুরি খাওয়ার পর এখন এসছি আমরা আরেকটা জায়গায় টিফিন সারতে। তো দেখো ধাবাতেও একটা বন্ধু এসেছিল আমাদের পাশে বসে আমাদের সাথে সময় কাটাচ্ছিল। এই খাবার দোকানেও একটা বন্ধু রয়েছে। বন্ধু মানে এখানে ডগিগুলোর কথা বললাম। তো চলো ঝটপট টিফিন সেরে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। পুরো কাক স্নান হয়ে বাড়ি ফিরেছি। বাড়িতে ঢুকে ড্রেস ছেড়ে আবিরকে খেতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি কাজ বাজ সেরে নিই, পরে তোমাদের সাথে দেখা হবে। সকাল থেকে আজকে আমাদের 3বার স্নান হয়ে গেল। তো তোমাদের দাদা বলল তুমি ঝটপট রান্নাটা সেরে নাও, আর আমি এদিকে পুজোটা দিয়ে দিচ্ছি। তো ভালোই হলো বেশ। আর আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বাট তোমাদের দাদার পুজো দেওয়াটা আগে শেয়ার করে নিই, তারপর আমার রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব।
3বার স্নান, মানে সকালবেলা স্নান করে গেলাম পুজো দিতে, পুজো দিয়ে ফেরার সময় বৃষ্টিতে স্নান করলাম, আর এসে কাজবাজ সেরে বাড়ির মানে কলের জলে স্নান করলাম। মানে কি বলবো, এখন ভয়েসটা শুনে বুঝতে পারছো তার পরিণতিটা কি হয়েছে। এই নাও, তোমরাও প্রসাদ গ্রহণ করো। বিপত্তারিণী মা সবার মঙ্গল করুক। এখানে প্রসাদ বাড়লাম, এটা আমার মা বাবির জন্য, আর এইটা হচ্ছে গিয়ে ওই মামি শাশুড়ির বাড়িতে, নটন ভাইয়ের বাড়িতে নিয়ে যাব প্রসাদ। তো আমার রান্নাটা করা কমপ্লিট, এবার আমি বেড়ে রাখবো আমার মা বাবার জন্য। আর আমি কিছু নতুনত্ব বানালে আমার মাকে পাঠাই, মা কিছু নতুনত্ব বানালে আমাকে পাঠায়। বিয়ে করে চলে এসেছি বলেই যে সপ্তাহে বা মাসে দেখা হবে বা খাওয়া দাওয়া হবে সেরকম কোনো ব্যাপার নেই, আমরা সবসময় খাওয়া দাওয়া আদান প্রদান করি। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমাদের সাথে আর ওয়েলকাম করাই হয়নি, যে আমি যেখানে গিয়েছিলাম পুজো দিতে, ওখান দিয়ে আসার পর তোমাদের আর ওয়েলকাম করাই হয়নি, কারণ দুপুরবেলা রান্নাবান্না করার পর দিয়ে, হ্যাঁ জল খেতে গেছিলাম, দুপুরবেলা রান্নাবান্না করার পর দিয়ে শরীরটা এত ম্যাচ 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 করছিল না, মানে ওই জ্বর আসার আগের মুহূর্ত। তো জ্বর আসেনি, গলাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা আর একটু সর্দি, মানে ঠান্ডা লেগেছে। আসলে কি বলতো, এই শীতকালেও বৃষ্টি ভাবা যায়, মানে কি বলবো, মানে প্রত্যেকটা ঋতুর সাথে বর্ষা একটা যেন সারনেম হয়ে গেছে, বা বৃষ্টি যেন একটা সারনেম হয়ে গেছে। গ্রীষ্ম, বর্ষা, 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 শীত, বর্ষা, মানে শরৎ, বর্ষা, হেমন্ত, বর্ষা, মানে একটা সারনেম হয়ে গেছে প্রত্যেকটার সাথে। তো যাই হোক, আমার একটা ইচ্ছা ছিল অনেক দিন ধরে যাবো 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 মায়ের কাছে। তো যাওয়াটা পূরণ হয়েছে, এটাই সার্থক, শরীর খারাপটা কোনো ম্যাটার করে না। দেখো, মা টেনেছে বলেই গিয়েছি, মা না টানলে তো নিশ্চয়ই যাওয়া হতো না। তো এটাই হচ্ছে কি আসল কথা। তো কি আর, কথা বলতে একটু কষ্ট হচ্ছে যেহেতু গলাটা ব্যথা, আর নাক নাক দুটো পুরোই বন্ধ। তো আর কি, দেখো, এখনো পর্যন্ত ঘরের কোনো কাজ হয়নি, সব কাজ পড়ে রয়েছে, আস্তে আস্তে করব। সবে জামা কাপড় ভিজিয়ে এসেছি, আর জানো 2 দিন ভোর এত এত জামা কাপড় জমেছে। ঠান্ডাটা তো আমার লেগেই ছিল, আমি না খালি ভাবছি কি, যে যদি রোদ্দুর ওঠে ফটাফট সব মেলে দিতে পারবো যদি কাঁচা থাকে। এইবার আমি কি করেছি, যেদিনকার গেলাম মাকে পুজো দিতে, মানে আজকের থেকে 2 দিন আগের কথা বলছি, তো সেই দিনকার যা ড্রেস পরেছিলাম সেগুলো তো সবই ভিজে গেছে, আমার তোমাদের দাদার সেগুলো তো রয়েছেই, প্লাস তার আগের দিনের কাঁচা। এবার তার পরের দিনের কথা বলছি, মানে আজকে তার কালকে তার আগের দিনের কথা বলছি, সেই দিনকারের কাঁচা অনেক জমেছে। এবার আমি আজকে আর কালকের কথা বলছি। কালকে কি করেছি, এই সমস্ত 3 দিনের কাঁচা একদিনে কেচেছি। আরও লেগে গেছে ঠান্ডা, মাথা যন্ত্রণা, আমার এমনিতেই মাইগ্রেন প্রবলেম আছে তোমরা জানো, মানে খুবই বিতিকিচির অবস্থা হয়ে গেছিলো 2-3 দিনের মধ্যে। তো যাই হোক, সব কষ্টের মধ্যেও মাকে স্মরণ করে একটাই কথা ভাবছি, তোমার কাছে গেছি তাতে অসুস্থ হয়েছি, আমার কোনো যায় আসে না। অন্য কোথাও গিয়ে যদি আনন্দ ফুর্তি করতাম, বেড়াতে যেতাম, তাহলে আমার একটা আফসোস থাকতো, যে সুস্থ শরীর ব্যস্ত করেছি, এতে আমার কোনো আফসোস নেই।
তো ওর জন্যই আমি এসে আর ভিডিও এডিট করে তোমাদের আপলোড করতে পারিনি। আরও বেশ অনেক কটাই জায়গায় যাওয়ার আছে। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে এক জায়গায় যাওয়ার কথা আছে, যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই মায়ের কাছেই যাওয়ার কথা ছিল, বিপত্তারিণী মায়ের কাছে পুজো দিয়ে ভীষণ ভালো লেগেছে। কারণ ওখানে সিস্টেম এত সুন্দর আর এত পরিষ্কার, সে বলে বোঝানোর বাইরে। আমি তো ভেবেছিলাম মধ্যে শ্যুট করতেই দেবে না, কিন্তু অনেক কিছু শ্যুট করতে দিয়েছে। এবার মাকে গেছি মনের কথা জানাতে, সেখানে ক্যামেরা নিয়ে ঘোরাটা অতটা পরিমাণে পসিবল হয়নি। কারণ দেখবে ঠাকুরের স্থানে গেলে পরে যারা ঠাকুর ভক্ত, ঠাকুর বিশ্বাসী, তারা নিজেরা নিজেদের মধ্যেই থাকে না। তো আমি যতটা পেরেছি ভিডিও শ্যুট করার চেষ্টা করেছি। কথা আটকে আটকে যাচ্ছে, দেখো খালি জল পিপাসা পাচ্ছে, দাঁড়া একটু জল খেয়ে আসি। তো ওর জন্য অতটা পরিমাণে মানে মায়ের সামনে গিয়ে মাকে যে পুরো তোমাদের দর্শন করাবো সেইটা আর হয়ে ওঠেনি। বুঝতেই পারছো আমার ব্যাপারটা। আর যারা আমাদের সাথে গিয়েছিলেন উনি বলছি দূর বাবা, মানে যে ছেলেটি ছিল সেটা হচ্ছে গিয়ে তাকে তো তোমরা অনেকবার ব্লগে দেখেছোই, তোমাদের দাদার বন্ধু। আর যে মেয়েটি ছিল সেটা হচ্ছে গিয়ে আমার বন্ধু। হ্যাঁ, আমার থেকে বয়সে ছোট, কিন্তু ওই ছোট বলে আর লাভ নেই, মানে তো ছোট বলে আর লাভ নেই। আমরা আমাদের দুজনের মনের সমস্ত কথা দুজনের সাথে শেয়ার করি, মানে এটা বললে চলে। খুবই ভালো বন্ধু আমরা, যেরকম তোমাদের দাদা আর ও ভালো বন্ধু, মানে ছেলেটি, আর সেরকম মেয়েটি আর আমি প্রচণ্ড ভালো বন্ধু। তো আমার আগামী ব্লগেও ওদেরকে আরও দেখতে পারবে, কারণ এখনো অনেক জায়গায় যাওয়া বাকি আছে আমাদের। যেখানেই যাব, যেই চুলোয় যাব, সেই চুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, শরীরটা ঠিক মতন সুস্থ হলে আবার তোমাদের ডেলি ব্লগ দেব। তো আজকের ব্লগ আমার এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী ব্লগে। এই তোলো দেখা হবে এবার আগামী ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব। লাভ ইউ অল, টেক কেয়ার, অলওয়েজ স্মাইল, অলওয়েজ হ্যাপি, টাটা। এইটুকুনি কথা বলার মতন অবস্থায় আমি ছিলাম না, জানো। আজকে একটু গলাটা বেটার লাগছে, তাই ভিডিওটা এন্ড করতে এলাম। টাটা।